গুড মর্নিং এভরিওয়ান। মিতা লাইফ ইন স্টোরিতে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। তা একটা নতুন সকাল নিয়ে আসলাম তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এই কামনা করে একটা ব্লগ শুরু করলাম আজকে আবার। তা কালকে যেন বিকেলে ভীষণ বৃষ্টি হয়েছে, তাই ভেবেছি যে আজকে বোধহয় ওয়েদার ভালো হবে না, কিন্তু ওয়েদার একদম পরিষ্কার হয়ে গেছে, ঝকঝকে রোদ উঠে গেছে। তা ভালোই ওয়েদার, তাই একটু ঠান্ডা ছিল না, কিন্তু এখন আবার একটু একটু ঠান্ডা পড়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই যে বাইরের ওয়েদার। এই দেখো বাইরের ওয়েদার, রোদ রোদ ঝকঝক করছে। কেউ বলবে না যে কালকে বৃষ্টি হয়ে গেছে। দেখো রাস্তাঘাট পুরো ভেজা, দেখতে পাচ্ছ ওই যে একদম রাস্তার দিকে দেখো ঝমঝম করে বৃষ্টি হয়েছে সন্ধেবেলা, এত মেঘ করে এসছে। আর সেই দেখো সকালে রোদ উঠেছে কি, সে ঠিক আছে বৃষ্টি হোক, সন্ধ্যের দিকে আবার সকাল হলে রোদ হয়, খুব ভাল লাগে। এই ওয়েদারটাই খুব সুন্দর। চলো রান্নাঘরে যাই। এই দেখো চা করে নিয়ে চলে আসলাম। এই যে দেখেছো, এই যে চেয়ারের মধ্যে সব জামা কাপড় কালকে রেখেছি, এখনও গুছাইনি। এগুলো সব আজকে গুছিয়ে রাখতে হবে। এখন এই সকালে তো আর এসব করতে পারি না, একটু বেলার দিকে করব। তারপরে কি বলো তো, এক একদিন এনার্জি হয় না, মনে হয় কি যেই সব হয়ে গেল মনে হচ্ছে যে না একটু খেয়ে দিয়ে শুয়ে পড়ি, কিন্তু তা বললে তো চলবে না বলো। ঘর দুয়ার এরকম থাকলে কেমন লাগে। এই দেখো এক চেয়ার, ওই কালকে ভোট দিতে গেছিলাম সেই কাপড় জামা এক চেয়ার ভর্তি ওখানে। তা ওগুলো গুছিয়ে নেবো, জানি না এরকম কারো ঘরে থাকে কি না, কিন্তু আমার ঘরে আছে। তা আর বেশি বক বক করবো না, যাবো রান্নাঘরে রান্না করতে, কেন হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাবে, রোজ লেট হয়ে যায় আমার। তা আমি তোমাদের সাথে কি বলো তো, রোজই মনে হয় যে না আগে যতক্ষণ তোমাদের কাছে না আসি না ভালো লাগে না। এর জন্য এসে তোমাদের সাথে একটু বক বক করি, আর আমার হয়ে যায় দেরি। ভাবি আবার সেই কখন আসবো, ঠিক আছে আগে চলে আসি, এর জন্য রোজ রোজ লেট হয়ে যায়। চলো আর বক বক করবো না, তোমরাও চা খেয়ে নাও, তোমরাও ব্যস্ত, আমিও ব্যস্ত। আমিও চা খেয়ে শুরু করি সকালের কাজ। সকালের কাজ বলতে ফার্স্ট রান্না, হাজব্যান্ড খেয়ে অফিসে যাক, তারপরে ধীরে সুস্থে, আর কোনো চাপ নেই। চলো সঙ্গে থেকো। এই দেখো আজকের মেনু হচ্ছে ডিমের অমলেট করে ঝোল করব। এই দেখো তেল বসিয়ে দিয়েছি। এটা খেতে খুব ভালো লাগে, ডিমের অমলেট। কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে তারপরে আমি অমলেট করে, এই ঝোলটা খুব ভালো লাগে। আর এই দেখো ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আর এই দেখো কালকে মাছও আছে, কালকের মাছ আছে। আর এই ডিমের অমলেট করে ঝোল করব, আজকে আর কিছু করব না। হাজব্যান্ড বলছে যে আজকে টিফিন নেবে না, তার জন্য আজকে আর কিছু করব না। আর এই যে গরম জল বসিয়ে দিয়েছি, তা রান্নাটা করে নিই। আজকের জন্য রান্নার অতটা ঝামেলা নেই। চলো সঙ্গে থেকো। রান্না করে আমি রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি। এই যে সব পরিষ্কার করে নিয়েছি, এই দেখো বাসন মেজে নিয়েছি। এই যে বাসন সব পরিষ্কার করে কমপ্লিট করে এবার কেচে নেব, কাছাকাছি করব। চলো দেখো পেছনে এসছি কাছাকাছি করে সব মেলতে। এই দেখো কেচে সব মেলে দিলাম। এই যে পেছনে আছে বেড কভার, এই যে দেখতে পাচ্ছ বেড কভার, এই যেগুলো সব কেচে মেলে দিলাম। কেন বলো তো, এখন ভালো রোদ, এরপরে আর রোদ থাকে না, এর জন্য সব কাছাকাছি করে মেলে দিলাম। এইবার ঘরে গিয়ে বাকি কাজ করব। চলো এই দেখো আমি ফ্রিজ পরিষ্কার করতে চলে আসলাম। কেন বলো তো, আমাদের হোয়াইট ফ্রিজটা তো এই যে হোয়াইট, কারেন্ট নেই, এর জন্য দেখতে পাচ্ছ কি না জানি না, ফ্রিজটা হোয়াইট। এটা কি বলো তো, সপ্তাহে একদিন যদি ভালো করে পরিষ্কার না করি না দাগ হয়ে যায়, তার রোজ তো সম্ভব হয় না এইভাবে ভালোভাবে পরিষ্কার করা, ভেতরটা মোছা হয়। এই দেখো এর জন্য গরম জলের মধ্যে খাবার সোডা নিয়ে নিয়েছি। এই যে এবার এটাকে পরিষ্কার করব।
কেন আমরা যখন ফ্রিজ কিনেছি বলেই দিয়েছিল কলিং দিয়ে করবেন না, খাবার সোডা উষ্ণ গরম জল করে নিয়েছি। এই যে এবার মুছে দেবো। একদিন ওই দেখো যখন আমরা রান্না করি অত কি বুঝে রান্না করি, সেই হাতেই ফ্রিজটা ধরছি আর তেল ময়লার দাগ হয়ে যায়। এবার রোজ এমনিভাবে মুছে হয় সে তো আর যায় না। এর জন্য কি করি বলো তো, সপ্তাহে একদিন করে এটা এইভাবে পরিষ্কার করে নিই। এই যে এতে কি বলো তো হয় বলো তো, পুরোটা ঝকঝক হয়ে যায়। এই যে রবিবার করে করা হয় না কেন বলো তো, হাজব্যান্ডের ছুটি থাকে তো, অনেক কাজ থাকে, এর জন্য রবিবার করে করা হয় না। এর জন্য আমি একদিন এইভাবে করে ফেলি। কেন সাদা ফ্রিজে একবার যদি দাগ লেগে যায় সাদা জিনিসে, তাহলে সেই দাগ আর উঠতে চায় না। এই দেখো পুরো ঝকঝক হয়ে গেল। বাইরেরটাও এরকম করি, ভেতরেও যখন পরিষ্কার করে এরকম উষ্ণ গরম জল করে ফ্রিজটা অফ করে তারপরে করে নিই। সাদা জিনিস কিনলেই হলো না, তার পেছনে খাটনি আছে, ঠিক না বলো? আমি বলেছিলাম যখন সাদাটা কিনে আনি যে কেন এনেছো, এটা মেনটেনেন্স করতে প্রচুর হ্যাপা। এইভাবে প্রতিটা জিনিস আমি এই মুছে নিই। এইবার আসলাম এই ঘরে চলে আসলাম, এইবার এই ঘরটা পরিষ্কার করে নিই। কাজের শেষ নেই, কাজ করতে থাকলে একের পর এক কাজ আমাদের, আর কাজ না করলে কিছুই না। যদি কাজ না করি কিছুই না, কিন্তু বলো ঘর দুয়ার পরিষ্কার না রাখতে হয় কেন? রাস্তার পাশে বাড়ি আরও ধুলো ধুলো হয়ে যায়, জানো, আরও ধুলো ধুলো হয়ে যায়। কাজগুলো আবার কলিং দিয়ে না মুছলে হয় না, বুঝলে? এই যে টিভির কাজ, এই যে শোকেসের কাজ, এগুলো কলিং দিয়ে মুছে নিই। কলিং দিয়ে মুছলে ঝকঝক করে। তবে আমার এই আয়নাটা বহুদিনের, আমার বিয়ের ড্রেসিং টেবিল, এর জন্য কি বলতো অনেক পুরনো তো, এর জন্য দাগ হয়ে গেছে, এর জন্য দাগ হয়ে গেছে। আর নতুন একটা টিভি জানো তো, আমাদের বাজ পড়ে নতুন টিভিটা নষ্ট হয়ে গেছে, এর জন্য ওই পুরনো টিভিটাই চালাতে হচ্ছে। ভাগ্যিস ছিল ঘরে। সঙ্গে থাকো, এরপরে টিফিন করে খেয়ে নেবো। কি গরম লাগছে, ফ্যান চালিয়ে নিয়েছি। এই দেখো টিফিন করে নিয়ে আসলাম। কি করলাম বলো তো, এই যে লুচি আর এই দেখো চিনি, কিছু আর ভাজতে ইচ্ছে করলো না। ময়দা অল্প করে দেখি মাখা ছিল ফ্রিজে, কেন ফ্রিজ পরিষ্কার করলাম তখন দেখলাম তা নষ্ট হয়ে যাবে বলে, কেন আজকে আর আটা মাখিনি, দেখলে হাজব্যান্ডকে কিছু করে দিইনি। ও বললো আমি অফিসে কিছু কিনে খেয়ে নেবো। আমি দিই না সহজে বাইরের জিনিস যে, তা ও বললো যখন থাক, এর জন্য আর ইচ্ছা করলো না। তাই এখন ভাবছি যাই দেখি কি খাই, তো কিছু ভাজতে আর ইচ্ছে করলো না, এর জন্য চিনি দিয়ে খেয়ে নিচ্ছি। কি করবো বলো, নিজেদের জন্য তখন আর কিছু ইচ্ছে করে না, এত কাজ করে না হাঁপিয়ে যাই। এই যে এখন বসবো, বসে মোবাইল ঘাঁটবো, সারাদিন এইভাবে আমার ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। তারপরে বাদ বাকি যখন সময় পাই না, আমি একটু এর মানে কাজের মধ্যে থাকতেই ভালোবাসি। দেখলে জামা কাপড়গুলো এখনও গুছাইনি, এগুলো স্নান করে এসে গুছাবো। তারপরে কি সবার যে যতটা পারি সবার ভিডিও দেখি, দেখে কমেন্ট করে আসি, বুঝলে? আর যারটাই দেখি ফুল ওয়াচ করেই দেখি, এইভাবেই আমার সময় কেটে যায়। চলো খেয়ে নিই, সঙ্গে থেকো। এই দেখো স্নান করে সব কাজ করে পুজো দিয়ে স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। এবার জামা কাপড়গুলো গুছাবো।
দেখাচ্ছি কত জামা কাপড়। এই দেখো, এই এত জামা কাপড় দিন ধরে গুছাইনি, কালকেও গুছাইনি, আজকেও গুছাইনি। এবার এগুলো গুছিয়ে নিই, কারণ এখন যদি না গুছাই না খেয়ে শুয়ে পড়বো। আর আজকে তোমাদের তো বলেই দিলাম রান্না করেছি শুধুমাত্র ডিম, মানে ডিমের অমলেট করে ঝোল করেছি, আর ওই কালকের মাছ আছে, ব্যাস এই দিয়ে হয়ে যাবে। ভাত গরম বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাতটা গরম হোক, এই ফাঁকে আমি কাজটা করে নিই। না কাজের আর শেষ নেই, করে তারপরে খেয়ে টানা ঘুম দেব। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো আবার চলে আসলাম তোমাদের কাছে। একবারে রেডি হয়ে গেছি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছি, পরে এই উঠলাম, উঠে পুজো দিলাম, এখন একটু বেরোচ্ছি, একটু দরকার আছে এক জায়গায়, আসতে হয়তো একটু রাত হবে, তাই তোমাদের সাথে দেখা করে গেলাম। তা আজকে আর তেমন কিছু নেই, রাতে হয়তো একটু রুটি করে নেবো আর ডিমের ভুজিয়া করে নেবো, তাই কখন আসি ঠিক নেই, হয়তো একটু রাতই হবে, তাই আজকেই ভিডিওটা করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, গুড বাই।